কিন্তু তোমার মাছের তরকারিটা মনে হচ্ছে ভালো হয়নি। ভালোই হয়েছে, খেয়ে দেখো। হ্যাঁ, আমি খাবো কেন। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা পুরো দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে আমরা দুজনে দুরকম খাবার খাবো। তাপসী বোয়াল মাছ নিয়েছে, বোয়াল মাছের মুড়ো, আর শুক্তো আছে, তাই তো? শুক্তো, বড়ি দুধ দিয়ে শুক্তো। তো শুক্তো আমারও আছে, কিন্তু আমার আছে ডিম পটল। তো এই ভিডিওটা পুরো দেখুন, আমরা খাওয়া শুরু করি। বন্ধুরা, আগে আমরা শুক্তো দিয়ে খাবো। সন্ধ্যাটা দিয়ে শুক্তো খুব ভালো হয়। সয়াবিন, সয়াবিন বলছি, বড়ি। বড়ি শুক্তো দিতে বড়ি দেওয়া হবে, সয়াবিনকেও দেওয়া হবে। পেঁপে আছে না? পেঁপে আছে, কাঁচকলা আছে। বড়িটা কেনা, পেঁপে, বেগুন, সজনে ডাঁটা, এটা আমাদের গাছে। কলা কলা আছে, কলাও গাছের তো, কলাটাও আমাদের কাছে। আর বেগুন দেওয়া আছে, বেগুনটাও আমাদের একটা গাছে। বেগুনটা আমি বলেছি। একটা জিনিস আমাদের গাছের, সেটা আমাদের বলা হয়নি, করলা। করলাও তো আমাদের গাছে। বড়িটা কত বড় বড়, তাই না? টেস্টও আছে বড়িটা।
আমার শুক্তো খা, তোমার হয়ে আছে শুক্তো খা। আমি এবার মাছের তরকারি দিয়ে খাবো। বল মাছের মাথা নিয়েছি। বন্ধুরা, তাপসী বোয়াল মাছের মাথা নিচে আমি ডিম খাচ্ছি কেন? কারণ আমি মাছ খাই না। এবার মাছ যদি বলা হয় চিংড়ি মাছটা খাই, বাদ বাকি আমি কোনো মাছ খাই না। তো একসাথে ভিডিও করবো না ভেবেছিলাম, তাপসী বললো না একসাথে ভিডিও করা হোক, আমার সাথে থাকো, তাই আমি আছি। বন্ধুরা, আমি কোনো মাছ খাই না, তবুও আমি তাপসীর সাথে আপনাদের জন্য ভিডিও করতে বসলাম। আমাদের পাশে থাকুন। করিনি আর। মাছের ঝোলটা কিন্তু হেভি হয়েছে, ঝালটা। কী করে বলবো? তোমার পটল তরকারি ভালো হয়েছে? আমার তরকারিটা তো ভালো হয়েছে, কিন্তু তোমার মাছের তরকারিটা মনে হচ্ছে ভালো হয়নি। ভালোই হয়েছে, খেয়ে দেখো। হ্যাঁ, আমি খাবো কেন? একটা পটল খেয়ে দেখবে? একটা পটল খেয়ে দেখো। বা না, পটল দিলাম। হেবি সুন্দর হয়েছে কিন্তু। তরকারিটা ভালো হয়েছে। তুমি মাছ খাও না বলে সেই জন্য দিতাম আলু, খেয়ে দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ। আজকে গরম হচ্ছে খুব। হুম,
আমার একটু দেরি হবে খেতে, তুমি তো খাওয়াই হয়ে গেছে। আমি তোমার জন্য অপেক্ষা করবো বসে বসে, আর কি করবো। মাছটা খেতে ভালো। টেস্ট আছে মাছটা এবার। বোয়াল মাছ, কি নাম? বোয়াল মাছ। আমিও মাছ খাই, চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, মোটা চিংড়ি। আমাদের চিংড়ি মালাইকারি দিয়ে একদিন খেতে হবে। চ্যালেঞ্জ করবো, তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলে মজা আছে। চ্যালেঞ্জ করতে হবে তাপসের সঙ্গে, বুঝলেন বন্ধুরা? তাপসের সঙ্গে চ্যালেঞ্জ করলে আমি জিতবো, ওই নাক মুলে দেবো, কান মুলে দেবো। এমনি সময় যদি নাক কান মুলে দিই কোনো ভুল টুল করলে, তাহলে নারী সুরক্ষাতে আঁচ এসে যাবে, তাই না বন্ধুরা? সবাই ভাববে যে মেয়েদের গায়ে হাত তোলা হচ্ছে, যেটা অন্যায়। কিন্তু মানুষের রাগটা কী হবে, এই চ্যালেঞ্জের উপর দিয়ে মিটিয়ে নেব। আমি জিতি আবার। ঠিক আছে, দেখা যাক। খাওয়া আস্তে আস্তে ভালোভাবে ধৈর্য ধরে খাও, খাওয়ার সময় হুটোটা করতে নেই। একটা বড় মুড়ো ফট করে খায়, ধীরে ধীরে বসে বসে খেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে বসে বসেই খাও। তো কাঁকড়া বাটা রেসিপিটা কিন্তু খুব ভালো হয়েছিল, খেয়েছিলাম, ভালো লেগেছিলো। একটা বন্ধু বানিয়েছে, তাদেরও বাড়ি মানে পাশে নোনা জলের খাল আছে, ওখান থেকে এই ছোটো ছোটো কাঁকড়াগুলো ধরেছিল, ধরে আর ওই আমাদের মতো করে বানিয়েছিল, আমাদেরকে জানিয়েছে ভালো লেগেছে। বন্ধুরা, আমাদের ওই যে কাঁকড়া বাটা দেখবেন, তাপসী কাঁকড়া ধরছে, ওই ভিডিওটা দেখবেন, লিঙ্ক দিয়ে রাখবো নিচে, কাঁকড়া বাটা রেসিপি, ওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের। বাড়িতে করে খাবেন, কেমন লেগেছে বলবেন, ঠিক আছে? ডিসক্রিপশানে দিয়ে দেবো। মাছ খাওয়ার চ্যালেঞ্জ করলে কেমন হয়? খুব ভালো হয়। তো চ্যালেঞ্জ করবো, এই মাছটা খাওয়ার চ্যালেঞ্জ। চ্যালেঞ্জে মানুষ কত কিছু করে, ঠিক আছে। মাছ না খাই, চ্যালেঞ্জ করে মাছ খেতে পারবো না। না,
পাবো তো? পারবো না? পারবি না। আমাকে মাথায় তুলছে, পারবো না, সত্যিই পারবো না, আমি হেরেই যাচ্ছি। মাছটা খেতে পারি না, কিন্তু ছোটোবেলায় শুনেছি আমি মাছ খেতাম। আমাদের মাছের ব্যবসা করতো বাবা, প্রচুর মাছ আসতো বাড়িতে, আমি দেখেওছি, কিন্তু মাছ ছোটোবেলায় খেয়েছি শুনেছি, আমি খাই না। মাছ খাওয়ার চ্যালেঞ্জে তুমি জিততে পারো, তোমাকে 10টা রসগোল্লা খাওয়া দেবো। মাছ খাচ্ছিলেন জিতে 10টা রসগোল্লাও খাওয়াবে? আমার রসগোল্লার প্রতি অত ইন্টারেস্টই নেই। তো তুমি যা খেতে চাইবে তা খাও। যা খেতে চাইবো খাওয়াবে। ঘোড়ার ডিম খেতে চাই, খাওয়াতে পারবে মাছের? যেটা হয় না, কী করে খাওয়াবো বলো? কেন হয় না ঘোড়ার ডিম? বন্ধুরা, ঘোড়ার ডিম কি হয় না সত্যি? বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে। এই ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার